পূর্ণিমার আলোয় আজ চাঁদ থেমে গেছে। রাধার চোখে যে কৃষ্ণ আজ নিজেকে হারিয়ে ফেলেছে। ওরা কিছু বলে না, শুধু পাশে থাকে। আর চাঁদ, সে সাক্ষী হয়ে থাকে এমন এক ভালোবাসার যা শব্দ ছাড়া জন্ম নেয়। রাধার চোখে পূর্ণিমার চাঁদ আর কৃষ্ণের নীরবতায় শত যুগের প্রতীক্ষা। যেখানে ভালোবাসা পূর্ণ হয় না কখনো, সেখানেই রাধাকৃষ্ণ। আর সেই অপূর্ণ প্রেমেই সবচেয়ে নিখাদ আলোটা জ্বলে ওঠে পূর্ণিমার মতো। রাধা জানে কৃষ্ণ ফিরবে না, তবুও পূর্ণিমার রাতে চাঁদের আলোয় তাকিয়ে থাকে, কারণ সেই আলোয় এখনও ওদের গল্প লেখা হয়। তারা আজও একসাথে চাঁদ দেখে, এমনভাবে যেন সময় থেমে আছে আর ভালোবাসা নিঃশব্দে বাঁচে। বৃন্দাবনের সেই রাতটা যেন স্বপ্নের মতো। আকাশ জুড়ে এক নিঃশব্দ জোছনা নেমেছে। পূর্ণিমার চাঁদ আজ যেন একটু বেশি উজ্জ্বল, একটু বেশি শান্ত। যেন চাঁদ নিজে জানে আজ রাধা আর কৃষ্ণ একসাথে, তাই তাকে আরও সুন্দর হতে হবে। বৃক্ষের ছায়া পেরিয়ে নদীর ধারে দাঁড়িয়ে আছে তারা দুজন। কোনো কথা নেই, কোনো দাবি নেই, শুধু দুটো চোখ আর দুটো হৃদয়ের নিঃশব্দ ভাষা। এ প্রেম মুক্ত, এ প্রেম আকাশের মতো বিস্তৃত, আর সেই জন্যই সে এত গভীর। পূর্ণিমার আলোয় দাঁড়িয়ে থাকাটাই যেন একটা অদৃশ্য বন্ধন, যেখানে কেউ কাউকে ধরে রাখে না, তবুও কেউ কাউকে ছাড়ে না। রাধা জানেন কৃষ্ণ সবার, তবু আজকের রাতে এই চাঁদের নিচে তিনি শুধু তার। আর চাঁদ যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে উঠেছে। বাতাস থেমে গেছে, পাখিরা নিঃশব্দ। বৃন্দাবনের বনে নেমে এসেছে অলৌকিক এক নিস্তব্ধতা, যেখানে কোনো প্রতিশ্রুতি নেই, কোনো ভবিষ্যতের আশ্বাস নেই। তবুও প্রেমটা সম্পূর্ণ, কারণ তারা জানেন ভালোবাসা মানে চিরকাল একসাথে থাকা নয়। ভালোবাসা মানে ঠিক একইভাবে এক মুহূর্তে পুরো জীবনটা আটকে দেওয়া। পূর্ণিমার চাঁদ ধীরে ধীরে আরও উজ্জ্বল হয়ে ওঠে। হয়তো সে বোঝে এই প্রেম কোনো দেহের নয়, কোনো স্থায়িত্বের নয়। এটা সেই আত্মার প্রেম যেটা জন্ম থেকে জন্মান্তর ছুঁয়ে যায়। শেষ রাতে চাঁদ যখন একটু হেলে পড়ে, কৃষ্ণ রাধার দিকে তাকিয়ে শুধু বলেন, তুমি যদি চাঁদ হও তবে আমি হব তোমার আলো। আমরা কেউ কারো ছায়া নয়, আমরা একে অপরের প্রতিচ্ছবি। এই রাতটা কেবল একটা রাত ছিল না, ওটা ছিল এক প্রেমের উজ্জ্বল অধ্যায়, যেটা হয়তো পৃথিবীর কেউ দেখেনি, শুধু চাঁদ দেখেছে। আর আজও সেই স্মৃতি জোছনার রূপ ধরে ফিরে আসে বারবার।